হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে তুমুল বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতে আজকে আমি এবং আমার হাজব্যান্ড বের হয়েছিলাম এবং সেটারই কিছু অংশ তুলে ধরা। আজকে আমরা মাগরিবের সময় বের হয়েছিলাম এবং একটা পাঞ্চির সামনে ৮ নাম্বার ওই দিকটায় ভয়ঙ্কর অবস্থা, মানে জঘন্য। তো আমরা বের হয়েছি বিকজ আমাদের আজকে একটা ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওখানে আমার যেতে হবে এবং আমি ওষুধ খেয়ে রেখেছিলাম, তো আমি এটা কোনোভাবে ক্যান্সেল করতে চাইনি। তো আমার হাজব্যান্ড আর আমি দুজনেই যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন, মানে এমন একটা আজকে অভিজ্ঞতা হলো যে এটা আমি কল্পনাও করতে পারিনি যে এরকমভাবে পানি জমে যাবে রাস্তাঘাটে। আমি তো ইস্কাটন সবসময় থেকেছি, আমি ইস্কাটনে কোনোদিন পানি উঠতে দেখিনি, কিন্তু এই ধানমন্ডিতে এই পরিমাণ পানি উঠে